রাজলতা পাতা। রাজলতা পাতারে অনেকেই অনেক নামে চেনে। কেউ চেনে রিপুজি লতা বা ইংরেজি কয় মিকানিয়া মাইক্রান্থা। এই পাতাটা কিন্তু অনেক ধরনের গুণাগুণ আছে। এই যে ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলো মূলত শীতের দিনে ফোটে। ঠিক আছে, তো এখন তো শীতের দিন তাই ফুলগুলো ফুটছে। যাই হোক, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। একসাথে অনেকগুলো জারে থাকলে খুব সুন্দর লাগে। যাই হোক, এটার গুণাগুণ সম্পর্কে আসি। তো এই পাতাটা মূলত আর কি আপনার নানান ধরনের ওষুধি কাজে লাগে। চর্মরোগ, তারপর সে আপনার প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া, পেটের সমস্যা, ডায়াবেটিক্স, তো এই এই রোগগুলো আর কি মূলত ভালো করে এইটাই।